হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। তো আমি আজকে দেখাবো রুবিক্স কিউব কিভাবে ফিক্স করে। তো সেটা দেখানোর জন্য আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখাবো। তো সেটা এখন স্টার্ট করতেছি। আপনারা আমার এই করার উপর আমি যেভাবে করব এইভাবে আপনারা ফলো করে করে ট্রাই করবেন, ইনশাআল্লাহ শিখে যাবেন। তো সেটা ফার্স্টে আপনাদের যেটা করতে হবে আমাদের সেটা হলো এইখানে হোয়াইট আছে, আমি এই হোয়াইট দিয়ে কাজ শুরু করব। এটা হলো মানে 6টা কর্নার আছে কিন্তু রুবিক্স কিউবের, তার মধ্যে এক কর্নার আছে হোয়াইট, এটা আছে মেরুন, এটা ইয়েলো, এটা হলো অরেঞ্জ, এটা গ্রিন, সেম এরকম 6টা আছে। 6টার মধ্যে আমি স্টার্ট করব এই হোয়াইট দিয়ে। হোয়াইট দিয়ে স্টার্ট করার জন্য যেটা আমাদেরকে করতে হবে, হোয়াইটের বিপরীতে কি আছে? ইয়েলো। তো ইয়েলো যেহেতু আছে সেটা আমাকে করতে হবে যে এই ইয়েলোটার দিকে কাজ শুরু করব। আমি কাজ মূলত করব হোয়াইটের এই পাশে, বাট আমি ইয়েলো উপরে রেখে কাজটা করব। সেটা করতে গেলে যেটা করতে হবে যে আমি এই ইয়েলো বরাবর এইখানে একটা প্লাস চিহ্ন করব। সেটা হলো এটা হবে ইয়েলো, এটা হোয়াইট হবে, এটা হোয়াইট হবে, এটা হোয়াইট, এটা হোয়াইট। যেমন এখানে আমার হোয়াইট আছেই, তো এটা আর কাজ করা লাগতেছে না, আমাকে এইখানে একটা হোয়াইট আনতে হবে। তো এটা আনার জন্য যেটা করতে হবে, আমাকে এইভাবে ঘুরায়া আনতে হবে। যেমন এখানে একবার ঘুরাইতেই চলে আসছে এখানে হোয়াইট। এখন আমাকে যেটা করতে হবে, এইখানে একটা হোয়াইট আনতে হবে আর এইখানে। তো সেটা আনার জন্য কি করতে হবে, আমাকে এইভাবে ঘুরায় ঘুরায় আনতে হবে। তো সেটা যেভাবে হোক এইভাবে ঘুরায় ঘুরায় আনতে হবে। আপনারাও এইভাবে ট্রাই করবেন, হয়ে যাবে। যেমন এখানে হোয়াইট চলে আসছে, ঠিক আছে। দেন তারপরে যেটা করতে হবে, এই পাশে আমার এইখানে ইয়েলোর এই পাশে এখানে হোয়াইট আনতে হবে। সেটা আনার জন্য যেটা করবেন, এইভাবে ঘোরাবেন, ঘোরাইলে ইনশাল্লাহ এসে যাবে। এই পাশে যেহেতু নাই, এই পাশে ঘোরাবেন, ঘুরাই দেখলে এই যায়। মূলত এখন কিন্তু একটা প্লাস চিহ্ন হয়ে গেছে। এটা হচ্ছে হোয়াইট, মানে চারপাশে হোয়াইট আর মাঝখানে ইয়েলো। তো এটা হলো একটা কাজ শেষ মূলত। তারপর আমাকে যেটা করতে হবে আমাদের, যে এই হোয়াইট গুলোর নিচে এই পাশে কি আছে, এটা আছে যেমন গ্রিন। তো আমাকে এইটা সোজা এইখানেও একটা গ্রিন আনতে হবে। সেটা কি করতে হবে, এটা উপরেরটা ধরে এইভাবে ঘোরায়, এই যে গ্রিন, গ্রিন আনার পরে এটা হোয়াইট। এখন এটার কাজ এইদিকে শেষ, কিন্তু আমার যেটা করতে হবে, এটা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এই পাশে ঘুরাইয়া দিতে হবে। ঘুরাইয়া দিলে ওইটা নিচে চলে গেল। তো ওটা এখন দেখবো না, পরে দেখবো। আমার পরের কাজ হলো এটা, এখানে আছে হোয়াইট, এটা ইয়েলো, আর এই পাশে আছে কিন্তু ব্লু। তাহলে আমাকে এই মিডিলে আবার ব্লু আনতে হবে। এইভাবে ঘুরায় ঘুরায় আপনারা এইখানে এই যে ব্লু আনবেন। ব্লু আনার পর এখানে হোয়াইটই থাকলো, এই দুটা আনার পর আবার এখানে আপনি 100 ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে নিচে নামাই দিবেন। দেন কি করবেন, আবার এই পাশে ঘুরে এই হোয়াইটের কাজটা করবেন। এখানে অটোমেটিক মিলেই আছে, মেরুন কালারটা মিলে আছে। তো তাহলে আর এইদিকে না করে পুরা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা নিচে দিয়ে দিলাম। দেন আবার এটা এইখানে যেরকম আছে দেখেন, এইখানে আছে হোয়াইট, এখানে এইখানে আছে কিন্তু এটা না, আমাকে আবার এই অরেঞ্জ কালার করতে হবে। অরেঞ্জ কালার এইভাবে ঘোরায়া এখানে অরেঞ্জ কালার আসলো। দেন এটাকে আবার এই পাশে ঘুরে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে নিচে দিয়ে দেবো। তো এই দিকের কাজ মোটামুটি শেষ। এদিকে এলোমেলো আছে, সমস্যা নেই, আমরা এই দিকের কাজ শেষ। এইটাকে এখন নিচে দিয়ে, এই ইয়েলোটাকে নিচে দিয়ে হোয়াইটটা নিচটা উপরে আনবো। দেখবো যে হোয়াইটের একটা প্লাস চিহ্ন হয়ে গেছে, মানে আড়াআড়ি প্লাস চিহ্ন হয়ে গেছে। তাহলে মোটামুটি আমাদের প্লাস চিহ্ন আসার পরে এখন আমাদের যে কাজটা করতে হবে, যে এই কোনারে কোনারে হোয়াইট আনতে হবে। এই 4 কোনারে হোয়াইট আনার জন্য যেটা করতে হবে, যে হোয়াইট আনবো, ঠিক আছে। আরেকটা জিনিস ফলো করতে হবে আমাদের, যে হোয়াইটের পাশে, এই হোয়াইটের পাশে এই দুইটা কি আছে, এটা আছে ব্লু, আবার ফির এইখানে আছে এই যে হলো অরেঞ্জ, মানে কমলা কালার। তো সেম এই দুই কালার আর এই হোয়াইট, এই 3 পাশে মিল করে আমাকে যেটা করতে হবে, 3 পাশে মিল করে যেটা করতে হবে, এইখানে ওই কালারের আনতে হবে, কড়িটা আনতে হবে। সেটা আমাকে এখন এই ধরে এইভাবে ঘুরে ঘুরে দেখতে হবে যে ওইখানে কি আছে। এই অরেঞ্জ, ব্লু আর হোয়াইটের যে কোনারটা আছে, ওই কোনারটা আমাকে আনতে হবে। যেমন এইটা আছে, এটা অরেঞ্জ ব্লু আর এই যে এই কোনারটা কিন্তু এইখানে হবে।
তো এটা নেওয়ার জন্য যেটা করতে হবে, এইভাবে দেব, দেন এইভাবে দেব। দেখেন এইভাবে একটু ঘোরাঘুরি করলেই আবার পূর্বের জায়গায় নিয়ে আসলে আমার এইভাবে মিলে গেছে। দেখেন এই পাশে এই পাশে এই পাশে, তাহলে এই কর্নারটা যেহেতু মিলে গেছে, আমার এখন এই কর্নারের কাজ। এই কর্নারে কি লাগবে, যে এইখানে লাগবে গ্রিন, এই পাশে রাখবে অরেঞ্জ, আর উপরে লাগবে হোয়াইট। তো এই কর্নারটা কোথায় আছে এখন সেই হিসাবে আমাকে দেখতে হবে কোথায় আছে। এইভাবে ধরে এইখানে আমরা দেখব, দেখার জন্য এই যে এইটা যেমন আছে, এই কর্নারটা এই কর্নারে আসবে। এটা আনার জন্য আমাকে এই পাশে একটা ঘোরাবো, দেন এটা এইখানে উঠবে, যেহেতু এই পাশে দিয়ে আমি এই পাশে দিলে এই যে এই কর্নারটাও কিন্তু মিলে গেছে। ঠিক আছে, এটা মিলে গেছে। নেক্সট কর্নার হলো আমাদের এইটার কাজ। এটা আবার এদিকে যে হোয়াইট, এদিকে আছে গ্রিন, এদিকে আছে মেরুন, সেম এই 3 কালারের একটা কর্নার এইখানে আসবে। সেটা এখন আমাদের আবার খুঁজে খুঁজে দেখতে হবে কোথায় আছে। এই যে এটা মেরুন, এই কর্নারটা এই কর্নারে আসবে। সেটা আনার জন্য যেটা করতে হবে আমাদের, এভাবে একবার, এইভাবে একবার, এইভাবে দিলে, এইভাবে এইখানে তুলে দিলে মিলতেছে না, সো তাহলে আমি এইভাবে আরেকবার নেব, দেন এইভাবে দিলাম, দেন আমার কাছ এইভাবে দিলাম, এইভাবে মিলতেছে না, আপনারা এইভাবে ঘুরায় ঘুরায় দেখবেন। এটা কিন্তু ভাঙবেন না, আপনারা এইভাবে ঘুরায় ঘুরায় দেখবেন। যেমন আমার এই কর্নারটা কিন্তু এইখানে উঠছে ঠিকই, কিন্তু কর্নার মিলে নাই, এই জন্য আবার এই পাশে নেব, এই পাশে নেব, দেন এই পাশে নামায়া এই পাশে, দেন কি করবেন, এই পাশে তুলে দিলে এই যে কর্নারটা মিলে গেছে। দেখছেন, এটাও মিলে গেছে। দেন এখন আমার কাজ হলো যে এই কর্নারটা কি আনতে হবে, হোয়াইট, উপরে হোয়াইট, এই পাশে মেরুন, এই পাশে কি ব্লু। তো এই কালারের কোথায় আছে ওইটা আমাদের দেখব। এটা যেহেতু আছে, এটা উপর পাশেই থাকবে। এটা এই পাশে যেহেতু আছে, কোথায়, এই যে এইখানে আছে। তো এইটা আবার ঘুরায় ঘুরায় এইখানে আনবো। আনার পর যেটা করতে হবে আমাদের কাজ, এই পাশে আনলাম, এই পাশে আনার পর এই পাশে মিলতেছে না, দ্যাটস ওয়াই এই পাশে ঘুরাইলাম, আবার এই পাশে দিলাম, দেন এটা কিন্তু এই কর্নারে আসছে, এটা আবার এবার মিলে যাবে আশা করি। এই পাশে দেন। তা আমি দেখেন কোনো ছাড়াই, সূত্র ছাড়াই মূলত কিছু স্টেপ ফলো করে এইভাবে এই ফার্স্ট ইয়াটা কমপ্লিট করে ফেললাম। সেম আপনারা এইভাবে ফার্স্টটা করে ফেলবেন। দেন আমি দ্বিতীয় স্টেপের কাজটা এখন করব একটু, আর এটা করার পরে তারপর দ্বিতীয় স্টেপের কাজটা করব। তো এটা আপনাদেরকে আমি নেক্সট পার্টে করে দেখাবো। তো নেক্সট পার্টের জন্য ওয়েট করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।